সাত সকালে আমরা 7টার সময় বেরিয়েছি। 7 সকাল না, আমাদের জন্য 7 সকাল। তো সেই জন্য খুব বড় কথা যে আমরা 7 সকালে উঠতে পেরেছি 7টার সময়। এই লরিটা আমাদের গিয়ে দিচ্ছে না, ফোন মেরে দেবো। ও আচ্ছা আস্তে আস্তে। হ্যাঁ বলছে আস্তে আস্তে। বলছে আসতে। আজকে রোববার বাজার পাঠা কাটছে। পাঠা দেখো, এত পাঠা। কিন্তু পাঠা খাবো না আমরা আজকে। খাওয়াবেও না বল। মেয়েটা দেখাচ্ছে শুভ একটুখানি কুকিং ক্লাসে দেখে নিল। কাকা বাজার নিয়ে যাচ্ছে। ও আগে 60 টাকা কিলো মাংস, 60 টাকা কিলো। ওই এন্ডেখানে মেরেছিস, পরে ঘুরবি দাঁড়া। ও রাইডার যাচ্ছে, কাকা ফটফটি নিয়ে যাচ্ছে। আজ সকালে মাস্কটা পরা উচিত, কিন্তু আমরা করোনার জন্য মাস্কটা পরছি না। সবাই কিন্তু মাস্ক পরে ঘুরছে। আমরা কোথায় যাচ্ছি সেটা একবার বলে দেন। আমরা এখন রাস্তাতেই যাচ্ছি। এক্স্যাক্টলি আমরা যাবো যেটা জায়গাটা হচ্ছে এটা সারপ্রাইজ। এখন আমরা সবাই চলে এসেছি ব্রাহ্ম সমাজ ঘাটে। হ্যাঁ, আমি ব্রাহ্ম সমাজকে ব্রাহ্ম বলছি, ব্রাহ্ম। কাকা বাঁশ নিয়ে আসছে। এই কাকা বাঁশ নিয়ে আসছে, বলে দিলাম। কাকা বাঁশ নিয়ে আসছে। আমি বাসটা দেখতেই পাইনি, এত বড় বাস। আলাদাই লাগছে। আমরা এখানে ব্রাহ্ম সমাজে ব্রাহ্মী শাক খেতে এসেছি। ব্রাউনি চাক, ব্রাউনি চলে এসছি। এই দেখো আমাদের এখান থেকে ঘাটটা কর্ণগড়ে চলে এসেছি। প্রথমবার আমরা কর্ণগড়ে এসেছি, বাড়ি কর্ণগড়ে।